টাইপরাইটারের খুটখাট শব্দ আর তেমন শোনা যায় না। প্রযুক্তির আধিপত্য জাদুঘর আর ইতিহাসের পাতায় ঠাঁই নেওয়ার পথে এককালে জনপ্রিয় এই অক্ষরছাদ লিখন পদ্ধতি। দশ আঙ্গুলের কারুকর্মের ধরন পরিবর্তন না হলেও যন্ত্রটির পরিবর্তন হয়েছে। হারিয়ে যাচ্ছে টাইপরাইটার, এখন চলছে কিবোর্ড বা প্যাডের কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব, স্মার্টফোনের দিন। টাইপরাইটারের সঙ্গে যাদের জীবন জীবিকা বাধা ছিল সেই মুদ্রাক্ষর অর্থাৎ টাইপিস্টরা এখন হারিয়ে যাচ্ছেন। অনেকেই পেশা বদলাচ্ছেন, অনেকেই বেকার হয়েছেন, আবার অনেকেই প্রযুক্তির সাথে তাল মেলাতে না পেরে এখনও সেই টাইপ মেশিন আঁকড়ে ধরেই সংগ্রাম করে চলেছেন প্রতিদিন। সরকারি দপ্তরগুলোতে এখন টাইপরাইটারের অস্তিত্ব খুঁজে পাওয়া গেলেও বেসরকারি অফিসে এই যন্ত্রটি আর খুঁজে পাওয়া যাবে না। ভাই আপনি এখানে বসেন, বসে তাহলে এইটা কম্পিউটারের লেখায় কোনো কাটাকাটি নেই, ভুল হলেও অটো সংশোধন। একসময় আদালত প্রাঙ্গণ, ভূমি অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস সংলগ্ন কোনো গাছের নিচে সারিবদ্ধ হয়ে কাজ করতেন টাইপিস্টরা। এখন কোথাও তরুণ টাইপিস্ট খুঁজে পাওয়া যাবে না। আগের তুলনার সংখ্যা অনেক কম হলেও মাঝবয়সী ও বয়স্ক টাইপিস্টরা মাঝে মধ্যে চোখে পড়ে। সারাদিন বসে থেকে 2-3টা কাজ পায় কেউ কেউ আবার একটাও পায় না। টাইপ মেশিন খুটখাট শব্দের সাথে কমে যাচ্ছে তাদের আয় রোজগারও। কম্পিউটারের এই যুগের মানুষ আর টাইপিস্টদের কাছে যেতে চায় না। একদিকে কম্পিউটার, অপরদিকে ফটোকপি মেশিন। এই দুই মেশিন এসে টাইপিস্টদের পথে বসিয়েছে। তাদের দিন চলছে অর্ধহারে অনাহারে। সংসার নিয়ে মানবতার জীবন করছেন তারা। দেশে 90 দশক পর্যন্ত টাইপিস্টদের কদর ছিল বেশ। এসএসসি পাশ করেই তরুণ যুবকরা কোথাও কাজ না পেলেও প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে বসে যেত একটি টাইপরাইটার নিয়ে। বসার সাথে সাথে পেয়ে যেত অনেক কাজ। দিনে যা হতো তাতে পরিবার সদস্য নিয়ে বেশ ভালোই দিন কাটতে পারতেন তারা। কিন্তু এখন কর্মজীবী কিংবা কর্মমুখী মানুষের কাজকর্মে অনেকটা কম্পিউটারে নির্ভর হয়ে পড়েছে। স্পষ্ট সুন্দর লেখার জন্য কেউ টাইপিস্টদের কাছে যেতে চায় না। তাই কালের গর্ভে হারিয়ে যাচ্ছে এই টাইপ মেশিন। এখন কমার্শিয়াল কলেজগুলোতেও আগের মতো টাইপ মেশিনের জন্য টাইপ শেখানো হয় না, সরাসরি কম্পিউটার শেখায়। বাজারেও নতুন টাইপ মেশিন পাওয়া যায় না, হয়তো একদিন এই টাইপ মেশিনই বিলুপ্ত হয়ে যাবে। বিশ্বে একমাত্র টাইপরাইটার প্রস্তুতকারী প্রতিষ্ঠান হিসাবে শেষ পর্যন্ত টিকে থাকা ভারতের গোদরেজ অ্যান্ড বয়েজ কর্তৃপক্ষ ঘোষণা করেছে তাদের কাছে আর টাইপ সংরক্ষণ নেই। টাইপরাইটারের যুগের অবসান হয়েছে। গোদরেজ অ্যান্ড বয়েজ ছিল টাইপরাইটারের তৈরি ক্ষেত্রে বিশ্বের সর্বশেষ উৎপাদনক্ষম কারখানা। একটি ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে 2009 সালে এই উৎপাদন বন্ধ করে দিয়েছে এই কারখানাটি। অথচ 1990 সালের দিকে বছরে 50,000-এর বেশিও টাইপরাইটার তৈরি করত এই প্রতিষ্ঠানটি। কারখানাটিতে এখন রেফ্রিজারেটর তৈরি হচ্ছে। তবে মেকানিক্যাল টাইপরাইটারের আনুষ্ঠানিকতা মৃত্যু হলেও এখনও চাহিদা মাফিক কিছু বৈদ্যুতিক টাইপরাইটার উৎপাদন করে চলেছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সি সেন্টেক কোম্পানি।